ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার একটা পথ ভীষণ খামখেয়ালে চলে। তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারি, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি। আমাকে খুঁজে দে জল ফড়িং। ভয়েস ওভার দে। अबे साले কারণ আমরা একটা হোটেলে ঢুকেছিলাম, যেখানে আলুর পরোটা এত ভালো হয়নি, মানে খারাপ তেল দিয়ে আই থিঙ্ক ভেজেছিল ওরা। আমরা 5 স্টার ডিজার্ভ করি, আই ডোন্ট নো। বমি কেন হলো? মানে হজম হয়নি খাওয়াটা। ভালো খাবার ঢুকবো না আমরা, ভালো খেতে খেতে হ্যাবিট। তো এটা আমি বাজে খাওয়া খেয়ে ফেলছি, কি বলবো আর বলালাম। আমরা যাচ্ছি। কোনো সাজেশন? আপনারা নেক্সট টাইম যখনই দার্জিলিংয়ে আসবেন ভালো হোটেল থেকে খাবেন, তাহলে আমাদের মতন 2-3 বার বমি হবে। ঋত্বিকার বিশাল পাখি আর ড্রাইভার দাদা পাখি। তো ধন্যবাদ। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ব্লগ, ওয়েলকাম টু মাই গাইস। আশা করি আপনারা সবাই আমার কথা বুঝেছেন। ধন্যবাদ।
গাড়ি
ট্রিপটা আমাদের মানে যেখানে গিয়েছিলাম না বহুত ঠান্ডা ছিল। আর কি ছিল? মানে এরকম ঠান্ডা ছিল মানে আমি সবজনকা লেটিং করে আসতাম জাস্ট ধোতাম ঠান্ডা হয়ে যেত। ভালোই লাগলো ঘুরে। আচ্ছা, তো ফার্স্টে ফার্স্টে আমার মানে টান উঠে গেছিল। গরম জায়গা থেকে গিয়ে আমি ঠান্ডা জায়গায় ঢুকেছি না, যে আমাকে ওখানের আবহাওয়াটা আমাকে স্যুট করে পারেনি। যাচ্ছে। তো এটার জন্য কষ্ট হয়েছিল আমার, শ্বাসের কষ্ট। তারপর? আমি যখন ওর আবহাওয়া বাতাবরণের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছি, তারপরে ওকে অল গুড। ঘোরার প্লেস সব ঠিক আছে। সবচেয়ে বেস্ট সবচেয়ে বেস্ট হলো, নামটা ভুলে গেছি, একটা হচ্ছে ডার্লিং। ও ডার্লিং মনেস্ট্রি। ওটাতে ডার্লিং ডার্লিং, হ্যাঁ, ওটা সবচেয়ে বেস্ট ছিল আমাদের ট্রিপে। তো তোমরা যদি নেক্সট টাইম কোনো সময় যাও তো যাবে।